চম্পা চম্পা, হ্যাঁ মা, আজকের দুপুরের খাবারে ব্যাঙের ঝোল, মুরগির বিচি ভুনা, মুলার জুস রান্না করিস। আরে মা, তুমি কোনো টেনশন করো না, সব রান্না হয়ে যাবে। চম্পা চম্পা, হ্যাঁ বাবা, এই তো আমি। ব্যাঙের ঝোলটা একটু ঝাল ঝাল করিস। ওকে বাবা, ঠিক আছে। দাঁড়াও, আজকে তোমাদেরকে মজা করে ব্যাঙের ঝোল আর মুলার জুস খাওয়াচ্ছি। বন্ধুরা, এর পরের দৃশ্য দেখার আগে ভিডিওটিতে একটি লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে তোমরা কোথায়? খাবার রেডি? আরে বাবা আসছি, দাঁড়া, এত ব্যস্ত কেন? রান্নার ঘ্রাণেই মনে হচ্ছে রান্নাটা আজকে অনেক ভালো হবে। হ্যাঁ, খেয়ে দেখো, দারুণ হয়েছে। কিরে চম্পা, ব্যাঙের ঝোল দিয়ে হারপিকের গন্ধ পাচ্ছি। আরে না বাবা, এটা একটা নতুন মশলার ফ্লেভার, বাজারে নতুন এসেছে। কি জানি বাবা, এটা আবার কিরকম মশলা? টমেটোর কি অবস্থা? এটা তো মুখেই নেওয়া যাচ্ছে না। দেখি তো আপেল খেয়ে। এ কি, এটার ভিতরেও নতুন মশলা দিয়েছিস? হ্যাঁ বাবা, এই ফ্লেভারটা দারুণ, তাই সব খাবারে দিয়েছি। এবার মজা বোঝো, আমাকে দিয়ে আর রান্না করাবে?